हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल सरगम पाठशाला। तो बंधुरा सबाई केमन आशा करी निश्चय सबाई भलो आज के बंधुरा खूब सुंदर एक छड़ा गान हारमोनियम टिटोरियल नहीं आसलम। कारण बंधुरा छड़ा गानटार जो हमें बंधुरा एक छोट्ट मामुनी क्योंकि रिक्वेस्ट करा जाते छड़ा गानों देज बंधुरा तार उद्देश्य से मामुनिटार उद्देश्य और अपन सवार जो क्यों बंधुरा छड़ा गान दिखी। तो बंधुरा छड़ा गान क्यों बंधुरा छोटोर आज के शेयर करते क्षेत्र में क्योंकि बंधुरा चाहले बड़ोराव ए गानी शिखते पा कारण बंधुरा गान खूब एक सुंदर छड़ा गान। तो बंधुरा जैक ये गानी अपन के देखिए देर आगे अपन के कथा रखी अपनारा जदि चैने नतून हो बंधुरा प्लिज अपनारा चैनल सबसक्राइब कर रखबें और पशे थका बेल आइकन प्रेस कर रखबें। और बंधुरा আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই চাওয়া, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। আমার প্রত্যেকটা ভিডিও বন্ধুরা যদি শেয়ার করেন তাহলে বন্ধুরা আমি সবচাইতে বেশি খুশি হব। যারা সঙ্গী শিখে তাদের কাছে বন্ধুরা যাতে পৌঁছে যায় সেই জন্য বন্ধুরা প্লিজ আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আর কথা না বাড়িয়ে আজকের গানটিতে চলে আসি। আজকের গানটা কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে এফ্ল্যাট থেকে দেখিয়ে দিব, এফ্ল্যাটের এ শার্প থেকে। তো বন্ধুরা আপনাদেরকে এফ্ল্যাটের এ শার্প থেকে দেখিয়ে দেওয়ার আগে এফ্ল্যাটের স্বরলিপিটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এফ্ল্যাটের স্বরলিপি শুরু হচ্ছে এখান থেকে সা রে গা মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা। এটা হচ্ছে কিন্তু বন্ধুরা এফ্ল্যাটের স্বরলিপি। কেমন? তো বন্ধুরা আজকের গানটিতে একটা স্থায়ী অর্থাৎ মুখরা এবং দুটা অন্তরা আছে। কেমন? তো বন্ধুরা এই স্থায়ী এবং অন্তরার স্বরলিপি আপনাদেরকে আমি আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সেই জন্য কিন্তু বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকতে হবে। শেষ পর্যন্ত যদি না থাকেন তাহলে বন্ধুরা অনেক কিছু মিস করে যাবেন, সেই জন্য বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা আজকের গানটিতে কিন্তু কোনো স্বর কোমল ব্যবহৃত হচ্ছে না, প্রত্যেকটা স্বর কিন্তু বন্ধুরা শুদ্ধ ব্যবহৃত হবে। তো বন্ধুরা আপনাদেরকে এই গানটার প্রথম কলিটার স্বরলিপি দেখিয়ে দেওয়ার আগে প্রথম কলির রিডটা অর্থাৎ লিরিক্সটা আপনাদের সুবিধার জন্য আমি একবার আপনাদেরকে গেয়ে শোনাচ্ছি। কেমন? তো বন্ধুরা দেখুন মুক্ত মালার ছাতা মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। মুক্ত মালার ছাতা মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। এটা হচ্ছে কিন্তু বন্ধুরা এ গানের প্রথম কলি। কেমন? তো বন্ধুরা দেখুন শুরু হচ্ছে কিন্তু বন্ধুরা গা থেকে মুক্ত মালার ছাতা মাথায় বর্ষা এলো রে, মুক্ত মালার ছাতা মাথায় বর্ষা এলো রে, মুক্ত মালার ছাতা মাথায় বর্ষা এলো রে, গাসানি পা দা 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 দা, গাসানি পা দা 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 দা, মুক্ত মালার ছাতা মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি, সারা গায়ে গোলাপ পানি, সারা গায়ে গোলাপ পানি, নিধা পা নিধা পা, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, ছিটিয়ে দিল রে, ছিটিয়ে দিল রে, রে মা গা রে মা গা, ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি, সারা গায়ে গোলাপ পানি, সারা গায়ে গোলাপ পানি, রে গা মা ধা পা রে মা, রে গা মা ধা পা রে মা, রে
गा मा धा पा रे मा सा रा गा ए गो ला पा नी चिटिए दिलो रे चिटिए दिलो रे चिटिए दिलो रे गा रे सा चिटिए दिलो रे गा रे सा এই লাইনটা কিন্তু বন্ধুরা আপনারা দুইবার বলবেন কেমন দুইবার বলার পর কিন্তু বন্ধুরা এই কলিটা কিন্তু বন্ধুরা শেষ হয়ে যাবে কেমন তো বন্ধুরা এরপর কিন্তু বন্ধুরা দুটো কলি আছে অর্থাৎ দুটো অন্তর আছে সেই অন্তর আর দুটোটার স্বরলিপি কিন্তু বন্ধুরা একই স্বরলিপি দিয়ে হবে সেই জন্য বন্ধুরা আপনারা যদি প্রথম অন্তরটা খুব ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বন্ধুরা প্রথম অন্তরের মতো একই স্বরলিপি দিয়ে আপনারা খুব সহজে এরপরের অন্তরটাও আপনারা তুলে ফেলতে পারবেন সেই জন্য বন্ধুরা আপনারা এই প্রথম অন্তরটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন তো বন্ধুরা দেখুন প্রথম অন্তরটা প্রথম অন্তরটার স্বরলিপি বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার আগে আমি আপনাদেরকে প্রথম অন্তরটার রিডটা অর্থাৎ লিরিক্সটা আপনাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি জমর জমর জারনা হলো আকাশটায় আজ দুষ্ট দামাল শামাল শামাল বাতাসটায় আজ জমর জমর জারনা হলো আকাশটায় আজ দুষ্ট দামাল শামাল শামাল বাতাসটায় আজ মনের কাচার পাকেটায় আজ ব্যাকুল হল রে সারা গায়ে গোলা পানি ছিটিয়ে দিল রে সারা গায়ে গোলা পানি ছিটিয়ে দিল রে এটা হচ্ছে কিন্তু বন্ধুরা প্রথম অন্তরা কেমন তো বন্ধুরা দেখুন প্রথম অন্তরাটা বন্ধুরা শুরু হচ্ছে তাও এই গা থেকে জমর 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 গা মা পা গা মা পা জমর জমর গা মা পা জমর জমর ঝর্ণা হলো ঝর্ণা হলো গা মা পা ঝর্ণা হলো গা মা পা গা মা পা ঝর্ণা হলো আকাশটায় আজ আকাশটায় আজ আকাশটায় আজ দা ফা মা দা পা মা আকাশটায় আজ দা পা মা আকাশটায় আজ দুষ্ট দামাল দুষ্ট দামাল মা পাধা দুষ্ট দামাল মা পাধা দুষ্ট দামাল শামাল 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 মা পাধা শামাল শামাল মা পাধা শামাল শামাল বাতাসটায় আজ বাতাসটায় আজ নিদা পা নিদা পা বাতাসটায় আজ এই লাইনটা কিন্তু বন্ধুরা আপনারা দুবার বললেন কেমন ঝুমুর ঝুমুর জন্না হলো আকাশটায় আজ দুষ্ট দামাল শামাল শামাল বাতাসটায় আজ এই লাইনটা কিন্তু বন্ধুরা আপনারা দুবার বলবেন দেখুন ঝুমুর ঝুমুর জর্ণা হলো আকাশটায় আজ দুষ্ট দামাল শামাল শামাল বাতাসটায় আজ ঝুমুর ঝুমুর ঝর্ণা হলো আকাশটায় আজ দুষ্ট দামাল শামাল শামাল বাতাসটায় আজ এভাবে কিন্তু বন্ধুরা আপনারা দুবার বললেন কেমন তো বন্ধুরা এরপরের এরপর লাইনটা হচ্ছে মনের কাঁচায় পাকেটায় আজ ব্যাকুল হলো রে মনের কাঁচার পাকেটায় আজ ব্যাকুল হলো রে মনের কাঁচার পাকেটায় আজ মনের কাঁচার পাকেটায় আজ মনের কাঁচার পাকেটায় আজ সানি দা মনের কাঁচার পাকেটায় আজ ব্যাকুল হলো রে ব্যাকুল হলো রে রে মা গা ব্যাকুল হলো রে রে মা গা ব্যাকুল হলো রে সারা গায়ে গোলা পানি ছিটিয়ে দিল রে সারা গায়ে গোলা পানি ছিটিয়ে দিল রে রে গা মা ধা পা রে মা গা রে সা রে গা মা ধা পা রে মা গা রে সা সারা গায়ে গোলা পানি ছিটিয়ে দিল রে এটা হচ্ছে কিন্তু বন্ধুরা প্রথম অন্তরা কেমন তো বন্ধুরা এরপর আরেকটা অন্তর আছে সেটা তো বন্ধুরা আমি আপনাদেরকে আগেই বললাম এই অন্তরাটার মতো একই স্বরলিপি দিয়ে আপনারা তুলে ফেলতে পারবেন কেমন তো বন্ধুরা সেই অন্তরাটা যেহেতু বন্ধুরা আগের অন্তরার মতো একই স্বরলিপি দিয়ে হবে সেই জন্য বন্ধুরা আপনাদেরকে স্বরলিপিটা আমি আর দেখিয়ে দিচ্ছি না কিন্তু আপনাদের সুবিধার জন্য রিডটা অর্থাৎ লিরিক্সটা আপনাদেরকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি কেমন তো বন্ধুরা দেখুন শেষের অন্তরাটা আজকে তাকুক এটা বারণ সেটা মানা পদে পদে হরেক রকম নিষেধ শোনা আজকে তাকো এটা বারণ সেটা মানা পদে পদে হরেক রকম নিষেধ শোনা
বৃষ্টি স্নানের একটু কেলাই যায় না চলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। এভাবে কিন্তু বন্ধুরা আপনারা এই গানটা খুব সুন্দরভাবে তুলে ফেলবেন, কেমন? আর যদি বন্ধুরা আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে বন্ধুরা প্লিজ আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা আপনাদের যদি কোনো রিকোয়েস্টের গান থাকে সেটাও বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেটি দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তো বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সারগাম পাঠশালার সাথে।